প্রিয় দর্শক বন্ধুরা, এক বৃষ্টিমুখর দিনে শিলিগুড়ির হায়দারপাড়া মেন রোড থেকে স্বামীজি মোড় হয়ে কামাখ্যা মিষ্টান্ন ভাণ্ডারের পাশ দিয়ে শিলিগুড়ির জ্যোৎস্না বেকারি এবং খেলাঘর মোড় হয়ে আমরা পৌঁছাবো শিলিগুড়ির সুভাষপল্লীর নেতাজি গার্লস হাই স্কুলের সামনে। বন্ধুরা, এতটাই বৃষ্টি যে পরিষ্কার দেখা যাচ্ছে না, মাঝে মাঝে এই গ্লাসটা ঘোলা হয়ে যাচ্ছে, আর যার ফলে আমি খুব স্পিডে কিন্তু গাড়িও চালাতে পারছি না। তো বন্ধুরা, আমরা সামনেই দেখতে পাচ্ছি বাঁদিকে নেতাজি গার্লস হাই স্কুল, একটু সামনেই এগোলেই আমরা পেয়ে যাব নেতাজি বয়েজ হাই স্কুল।